বইয়ের প্রথম পাতা, প্রথম কবিতা, তুমি হাতে করে তুলে কৌতূহলে পড়ে দেখছ এখন কেমন আমি সত্যি বদলে গেছি কিনা। কতদিন দেখা হয়নি, ভালো আছো? আমি আছি ওই একরকম, তোমাদের বাড়ি যেতে ভুলে গেছি। মনে আছে আমাকেও তুমি ভালোর সুরঙ্গগুলো গোপনে দেখিয়েছিলে? আজ সেই ভালো মাথার পালক হয়ে লেগে আছে। বাকিটুকু তোমার কথায় সময় পেরিয়ে নেয় কোনো মতে, আর আমিও বালিশ চড়িয়ে ভাবি যে তোমার কাছে শুয়ে আছি, জল আসে, খুব জল আসে, সত্যি চোখে জল চলে আসে যখন বুঝতে পারি সময় নিঃশব্দ পদচারণে আমাদের শৈশব কৈশোর আমাদের থেকে এখন অনেকটা দূরে। অতীতের সুখস্মৃতি তাই বর্তমানের চোখে এঁকে দিয়ে যায় গভীর ক্ষত। সেই ক্ষতের সূত্র ধরে যদি হাঁটতে থাকি পেছন দিকে, চোখের সামনে প্রথমেই ফুটে উঠবে স্বপ্নের মতো একটা স্কুল বাড়ি, যে বাড়িতে আমার প্রিয় অপ্রিয় অনেক মুখের সহাবস্থান ছিল, ভালো মন্দ সবটা মিলিয়ে একটা পরিবার। কিভাবে যেন আস্তে আস্তে সেই পরিবারের সব সদস্যদের পার করে এগিয়ে এলাম এতটা পথ। চোখ বুঝলেই মনে পড়ে কত কিছু। মনে পড়ে এই ভালোবাসার স্থাপত্যে নিজেদের নাম খোদাই করতে চাওয়ার প্রথম প্রয়াস, মনে পড়ে জীবনে প্রথম পাওয়া সেই প্রেমপত্রের কথা। লেখাগুলো আজ অস্পষ্ট, মনেও পড়ে না, কিন্তু মনে আছে সেদিনও কিছু লুকোতে পারিনি প্রিয় বন্ধুর কাছ থেকে। প্রিয়, হ্যাঁ, তখনের নিরিখে প্রিয়ই বটে, যাকে দুহাতে ঠেলে সরিয়ে এগোতে হয়েছে, আসলে এগোতে হয়। শুধু পড়ে থাকে না ভুলতে পারা পুরনো দিনের সমস্ত কথা, যারা বারবার ফিরে আসে গান হয়ে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায়ু সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আরেকটি বাড়ায় রে সখা প্রাণের মাঝে সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। আরেকটি বাড়ায় রে সখা প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। কোনটা ভোলা যায় না? ভোলা যায় না সেই টিফিন বক্স, সেই লুকোচুরি, সেই ব্যাডমিন্টন। মনে পড়ে একদিন সময়ের হাত ধরে মুখোমুখি হল আমার শৈশব আর যৌবন, আর অনুভব করলাম সেই কোনো কথা নেই মুখে, শুধু চুপচাপ বসে থাকা। সেই কোনো কথা শুধু চুপচাপ বসে থাকা ছিল যার যার ব্যথা তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা। আমি ভাবিনি তখন ভুলেও এমন দুজন দুদিকে যাবে, বুঝিনি আমারই
এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল হল অহংকারের জল সেই বন্ধন ছেড়ে গেল সেই অহংকারের খেলায় দুজনে জিতে গেছি একসাথে প্রতি ইটের জবাব পাথর দিয়েছি বিজয়ের মালা হাতে সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত মূর্ত আর তো না দে আজ বুকের ভেতর মিষ্টি একটা শৈশব শুধু কাঁদে আজ বেলার অবসরে কেন লাগছে ভীষণ একা আজ বেলার অবসরে কেন লাগছে ভীষণ একা কত হাজার বছর তোর হাতটাকে হয়নি তো ছুঁয়ে দেখা কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায় হারিয়ে গেছে অনেক কিছুই অতীত আর বর্তমান যেদিন মুখোমুখি দাঁড়াল সেদিন তাই কুড়িয়ে নিলাম এই মুহূর্তদের সেই স্কুল বাড়ি সেই চেনা মুখ সেই হাসি কান্না সব সবটা তাই ওদের কথাই ধরা রইল শেষটায়।